হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। যারা কমেডি ভিডিও বা ফানি ভিডিও তৈরি করো, তাদের কিন্তু ফানি সাউন্ড দরকার হয়। আমাদের যে ইউটিউবের অডিও লাইব্রেরি আছে, ওইখানে কিন্তু ফানি সাউন্ড তত বেশি নেই, আর যেগুলো আছে সেগুলোও কিন্তু আমাদের ভিডিওয় আমরা ব্যবহার করতে পারি না। তাহলে আজকের ভিডিওয় আমি দেখাবো যে কোথা থেকে তুমি ফানি সাউন্ড ডাউনলোড করলে কোনো কপিরাইট ইস্যু আসবে না। সেই সাইটে হাজার হাজার ফানি ইফেক্ট সাউন্ড আছে, তোমরা ফ্রিতে সেই সাইট থেকে ডাউনলোড করতে পারো, কোনো কপিরাইট ইস্যু আসবে না। এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনি ক্রোম ব্রাউজার থেকেও করতে পারবেন এবং আপনার ফোনে থাকা গুগল থেকেও করতে পারবেন। আমরা গুগল থেকে দেখাবো। এই যে আপনার ফোনে থাকা গুগল, এরপরে হাত দেবেন, এরকম সার্চ বারে এসে লিখবেন মিক্স কিড, লিখবেন মিক্স কিড ফানি সাউন্ড ইফেক্ট। এই যে লেখাটা স্ক্রিনের পরে এখন দেখতে পাচ্ছেন, এই লেখাটাই লিখবেন। এই যে এইখানে এইভাবে লিখবেন, লিখে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আমাদের এই যে একেবারে ওপরে যেটা এসেছে ডাউনলোড ফ্রি ফানি সাউন্ড ইফেক্ট, আমরা এই ডাউনলোড ফ্রি ফানি সাউন্ড ইফেক্ট এটার পরে হাত দেব। এটার পরে হাত দিলে এইখানে দেখেন একেবারে ওপরে যেটা আছে, এই ওপরে যেটা দেখছেন নীল, এটা কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন না। এটা কিন্তু পেড ভার্সন, এটা কিন্তু টাকা দিয়ে তারপরে আপনার নিতে হবে। আর যদি আপনি তার নিচে এই যেগুলো দেখছেন কালো মতো যেগুলো দেখা যাচ্ছে, এই যে এইগুলো কিন্তু ফ্রি। এই যেগুলো কালো আছে এইগুলো কিন্তু আমরা সব কটাই ডাউনলোড করতে পারবো। এখান থেকে আমরা শুনতেও পারবো সাউন্ডটা কেমন, যদি পছন্দ হয় তারপরে আমরা ডাউনলোড করব, পছন্দ না হলে ডাউনলোড করব না। তারপরে আপনি যদি নিচে আসেন, এই দেখেন একেবারে নিচে আসেন, এইখানে আপনার ব্যাকগ্রাউন্ড যে মিউজিকগুলো আমরা ব্যবহার করি, ব্যাকগ্রাউন্ড মিউজিক এইখানে কিন্তু আছে। যে ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি নেবেন, এইখানে সব ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু আছে। তারপরে আপনি যদি এইখানে লেখেন যে আপনি কি সাউন্ড নেবেন, এই দেখেন ফানি লিখা আছে, আপনি ফানি লিখে এখানে সার্চ দিলি এই যেগুলো ফানি সাউন্ড আছে সেইগুলো কিন্তু এইখানে চলে এসেছে, এই দেখেন। কিন্তু এই ওপরে যেগুলো নীল দেখছেন এইগুলো কিন্তু নিতে পারবেন না। আপনি ফানি এই সাউন্ড কিন্তু এখান থেকে নিতে পারবেন এবং বাজিয়েও দেখতে পারবেন। এই দেখেন আপনি এখান থেকে বাজিয়েও দেখতে পারবেন, প্রত্যেকটা এইভাবে বাজিয়ে বাজিয়ে দেখতে পারবেন। আপনার আপনার পছন্দ হইলেই নেবেন, না দেখুন এখানে অনেক ফানি সাউন্ড আছে। এখানে কিন্তু ফানি সাউন্ডের অভাব নেই, হাজার হাজার ফানি সাউন্ড আছে। এখানে যেটা আপনার ভালো লাগবে সেই সাউন্ডটাই আপনি কিন্তু এখান থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। আপনার যে সাউন্ডটা ভালো লাগবে আপনি সেই সাউন্ডটাই কিন্তু এখান থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এই দেখেন এখানে কিন্তু হাজার হাজার ফানি সাউন্ড আছে, হাজার হাজার ফানি সাউন্ড আছে। আপনার যেটা আপনি শুনে দেখবেন, যেই সাউন্ডটা আপনার লাগবে সেইটাই কিন্তু এখান থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য এই যে নিচে একটা তীর আইকন আছে, এই যে একেবারে নিচেই, এই যে এটার পরে হাত দেবেন, দিলে এখানে কিন্তু একটা ওই দেখেন ডাউনলোড হয়ে গেছে, কিন্তু ওই যে ওপেন বলছে। আমি যদি এটার পর হাত দিই আমার ফোনের গ্যালারিতে নিয়ে চলে যাবে, সেখানে মিউজিকটা ডাউনলোড হয়ে গেছে, এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আপনি এখান থেকে নিতে পারেন। এবং এদের এই যে উপরে যে লেখাটা দেখছেন ফ্রি সাউন্ড ইফেক্ট, এটার ভিতরে ওদের পুরো ডিটেলস দিয়েছে। ওরা এখানে বলেছে আপনি যদি ইউটিউব বা ফেসবুকে ব্যবহার করেন তাহলে কোনো কপিরাইট ইস্যু আসবে না, কোনো সমস্যা নেই। আপনি এখান থেকে নিতে পারেন। ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, ফানি সাউন্ড, হাজার হাজার ফানি সাউন্ড আছে। আপনার যেগুলো ভালো লাগে সেইগুলো এখান থেকে নিতে পারেন, কোনো কপিরাইট ইস্যু আসবে না। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং একটি শেয়ার করবেন। আপনার একটি কমেন্ট, একটি শেয়ার, একটি লাইক আমাদের ভিডিও তৈরি করার আগ্রহ আরও বেড়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।